আছে 20-22টার মতো, 10টা 12টা দেখাবো ইনশাআল্লাহ। 10-12টা দেখাবেন? জি দেখাবো। আর আবার আজকেও মাটি কাটা দাম, গরু যেমন কিনছি তেমন, গরু প্রতি 5-6 হাজার লাভ। 5-6 হাজার? হ্যাঁ, ওইসব ডিসকাউন্ট ফিসকাউন্ট নাই। আচ্ছা, আপনার গরু দাদে কিনছি 5,000-6,000 তুলে দাম বলে দেবো, দর্শক ভাই হাসতে হাসতে নিয়ে নিবি, খুশি থাকবি, আমিও খুশি। তাহলে দুই একটা গরু একটু কিনা দামও বলে জি অবশ্যই ইনশাআল্লাহ। তো চলেন গরুগুলো দেখাই। জি ভাই চলেন দেখাই, আজকে মাটি কাটা দাম। মাটি কাটা দাম? মাটি কাটা দাম চলেন দেখাই আজকে মাটি কাটা দাম শুনি। জি ভাই চলেন দেখাই। দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালোই আছেন। আজ 18 জুলাই 2022, আফিয়া ডেইরি ফার্মের অফিসিয়াল ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় ভাইরা, আজকে আমরা আপনাদের নিয়ে হাজির হয়েছি আপনাদের সবার পরিচিত আসলাম ভাইয়ের খামারে। এখান থেকে কিন্তু একদমে গাভী গরু বিক্রয় করা হয়ে থাকে, আর আপনারা এই খামারে আসলে সকল প্রকার গরু বাছুর কিনতে পারবেন। তো আজকে আমরা এই খামারে বাছাই গিয়ে কয়েকটা গাভী গরু দেখাবো যে গরুগুলো কালেকশন করা হয়েছে, কেমন বয়সের, কেমন জাত, কেমন কোয়ালিটি, কোন কোন দামের মধ্যে নিতে পারবেন, এই সম্পর্কে বিস্তারিত জানাবো। আসলাম ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে। আপনার বেচা বিক্রি কেমন? জি ভাই ভালো ভাই। আজকে দেখছি খামার ভরপুর গরু ভাই। জি ভাই আছে ভাই, গরু আছে। গরু সন্ধান টিভিতে 2 দিন আগে ভিডিও দিছিলাম, 12টা 10টা গরু বিক্রি হয়েছে। 10টা বিক্রি করে 10টা বিক্রি হয়েছে 2 দিনে। আবার গরু কালকে নামছে, আগের শনিবারের কিছু ছিল দেখাইছিলাম না, দুধের কিছু আছে, এইগুলো দিয়ে আছে 20-22টার মতো, 10টা 12টা দেখাবো ইনশাআল্লাহ। 10-12টা দেখাবেন? জি দেখাবো। আর আবার আজকেও মাটি কাটা দাম, গরু যেমন কিনছি তেমন, গরু প্রতি 5-6 হাজার লাভ। 5-6 হাজার? হ্যাঁ, ওইসব ডিসকাউন্ট ফিসকাউন্ট নাই। আচ্ছা, আপনার আপনার গরু দাদে কিনছি 5,000-6,000 তুলে দাম বলে দেবো, দর্শক ভাই হাসতে হাসতে নিয়ে নিবি, খুশি থাকবি, আমিও খুশি। তাহলে দুই একটা গরু একটু কিনা দামও বলে জি অবশ্যই ইনশাআল্লাহ। তো চলেন গরুগুলো দেখাই। জি ভাই চলেন দেখাই, আজকে মাটি কাটা দাম। মাটি কাটা দাম? মাটি কাটা দাম। চলেন দেখাই আজকে মাটি কাটা দাম শুনি। জি ভাই চলেন দেখাই। আসলাম ভাই, ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ সুন্দর দেখে লাল টকটকে একটা গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে একটু জানাবেন, কোন জাতের গরু এটা? এটা আপনার অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি গরু। দেখেন ওর মাথা, তারপরে ওর বডি, তারপরে ওর পিছনের যে অংশটা, যে উলানটা, মাশাআল্লাহ দর্শনীয় একটা গরু। হ্যাঁ সেটাই তো। এই গরুটার বয়স কেমন হয়েছে এখন? ওর বয়স কেবলই 2টা দাঁত হচ্ছে ভাই। মাত্র 2টা দাঁত হচ্ছে? জি ভাই জি, 2টা দাঁত হচ্ছে। প্রেগন্যান্ট অবস্থায় আছে? জি এখন প্রেগন্যান্ট অবস্থায় আছে। আচ্ছা, তো এখনো বাচ্চা দিতে কেমন দিন সইবে গরুটা? এটা এখনো 2 সপ্তাহ প্লাস লাগবে, 2 সপ্তাহ লাগবে। এখনো 2 সপ্তাহের মতো সময় লাগবে? জি ভাই, এটা কিন্তু একটা খুবই ভালো গরু, মানে এসব গরু প্রশংসা না করলেই নয়। ওর প্রথম গরু হিসাবে 2টা বান, মানে 4টা বান 4 জায়গায়, আগা 2টাও যেমন, পাছা 2টা, মানে 4টে বান একবার স্কোয়ার। আচ্ছা, আর দেখেন পিছনের সাইডটা ভারী, কত অরিজিনাল জাত গরুর বৈশিষ্ট্য, পিছনের সাইডটা ভারী হবে। তো ক্রেতা ভাই যারা নেবে তারা কেমন দুধের আইডিয়া করে নিতে পারবে? এটা আপনার সর্বনিম্ন 8-5-13 লিটার, প্রথম বিয়ে গরু তো ভাই, 8-5-13 লিটার আইডিয়া করে নিবে। আচ্ছা, তো এই গোটার দামটা কেমন রাখছেন আপনি? এই গোটার দাম আমি রাখছি 1,48,000। 1,48,000 টাকা? জি ভাই। যে ক্রেতা ভাই নিবে গরুটা সঠিকভাবে দেখে শুনে জাতমান বিবেচনা করে নিতে পারবে। জি ভাই, 48 হলে বেশি হয় ভাই, 46 নেব। 46? 46,000? 46। 2,000 ডিসকাউন্ট? 6,000 টাকা ডিসকাউন্ট না, মানে 8,000 টাকা লাভে ভুলি দাম চা ফেলেছি, 6,000 লাভ নেব। 6,000 লাভ নেবেন? মানে সোজা কথা, 6,000 আর 2,000 কম, 1,46,000 টাকা। 1,46,000। আচ্ছা, ওই আমি যা চাবো না, ওই দর্শক ভাইরা তাই দিবিনি, কাস্টমার ভাইরা ওই হয়তো কমনি 1,000 কমলেন, ওই খামাখাই 2,000 বেশি নিয়ে লাভ কি? তো এই গরুতে 6,000 টাকা লাভ নিচ্ছেন? 46 এটা। আচ্ছা, সাইড করে দেন, এরপর যেটা আছে ওটা দেখাই। জি ভাই চলেন দেখাই। আসলাম ভাই পাশে সিরিয়ালে 2 নম্বরে বড় সড়ো সাইজের সাদা কালো রঙের একটা গরু আনলেন, এটা সম্পর্কে একটু বলবেন? এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান জাত ভাই। হলস্টেইন ফ্রিজিয়ান জাত? জি ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান ডাবল বডির একটা গরু। গোটা এখনই অনেক উঁচা আর অনেক আপনার বড় হয়েছে এখন। আচ্ছা, গোটা দাঁতে ভাঙছে কয়টা? জি 4 দাঁত হচ্ছে ভাই। 4 দাঁত হচ্ছে, প্রেগন্যান্ট অবস্থায় আছে? জি প্রেগন্যান্ট অবস্থায় আছে। এটাও আপনার 15-16 দিন টাইম আছে।
এটাও প্রথমবার বাচ্চা দিবে, প্রথমবারের মতো বাচ্চা দিবে। জি ভাই, উলান প্লান প্রায় রেডির দিকে চলে আসছে। রেডির দিকে হয়েছে। বকন গরু তো দেখেন বাচ্চা একটা কত সুন্দর। এইসব গরুগুলো আপনার খুবই ভালো হবে, খামারের উপযুক্ত একটা গরু। আচ্ছা, খামার উপযোগী গরু, যারা খামার শুরু করছে তারা চলে নিতে পারবে। এইসব গরুগুলা আপনার যে এই বিএনএ যে বডি টাক্সার হয়েছে, দ্বিতীয় বিএনএ কিন্তু অনেক বিগ সাইজের গরু হবে। হ্যাঁ, এখনই ডাবল বডি। তো এই গরুটা দেখে যদি কারো পছন্দ হয়, কেমন দাম নির্ধারণ করছেন? এটা নির্ধারণ করছি ভাই 1,55,000 টাকা। 1,55,000 টাকা। জি, এইসব গরুগুলাই কিন্তু 1,85,000 দাম চাওয়া যায়, দাম চাওয়ার জায়গা আছে, আলোচনা সামান্য একটু আলোচনার সুযোগ আছে, এরকম বলা যায়। কিন্তু না, আমি একদমে গরু বেশি, একদম আমার যেটুকুন লাভ লাগবে আমি সেটুকু লাভ নিয়ে বলে দিচ্ছি ইনশাল্লাহ। তো এটা দেখলাম সিরিয়ালের 2 নম্বর আসলাম ভাই, সাইড করে দেন। 3 নাম্বার গরুটা দেখাই। 3, 4 একই দাম আপনার, দুইটাই জার্সি, একটা ইন্ডিয়ান জার্সি, একটা বাঘাবাড়ি মিল বিটের জার্সি। চলেন দেখাই, চলেন যাই। জি ভাই চলেন যাই। আসলাম ভাই, এই পাশে সিরিয়ালের 3 নম্বরে একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন। এটা ভাই ইন্ডিয়ান জার্সি ভাই। ইন্ডিয়ান জার্সি, জি ভাই। বয়স কিরকম গরুটা? এটা বয়স 4 দাঁত। এটা আপনার প্রথমবার বাচ্চা দিবে। 4 দাঁতে প্রথম বাচ্চা হবে। জি ভাই। প্রেগন্যান্ট অবস্থায় আছে? জি, এখন প্রেগন্যান্ট অবস্থায় আছে। মোটামুটি 20 দিনের মতো টাইম আছে এই গরুটা। এখনো 20 দিনের মতো সময় বাকি আছে। জি ভাই। আচ্ছা, তো এখন এই গরুটা দেখে যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাইয়ের পছন্দ হয়, কেমন দাম নির্ধারণ করছেন? 3 এবং 4 দুইটা একই দাম, 1,22,000। 1,22,000। জি ভাই। কম বাজেটের মধ্যে যারা গাভী যারা কম বাজেটে কিনবে, একটা সুদর্শন গরু যারা কম বাজেটে কিনবে এবং নতুন যারা লালন পালন শিখবে, খামার করার পরিকল্পনা করতেছে, তাদের জন্য এই গরুগুলো পারফেক্ট, হয়তো শিকার জন্য। হ্যাঁ, তো এটা 1,22,000। জি ভাই। সাইড করে দেন। এরপর যে একই দামের গরু আরেকটা আছে, ওটা দেখাই। জি চলেন দেখি। আসলাম ভাই, এই পাশে সিরিয়ালের 4 নম্বরে আরো একটা গরু নিয়ে আসলেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন। এটা আপনার বাঘাবাড়ি মিল বিটার জার্সি ভাই। বাঘাবাড়ি মিল্ক বিটার জার্সি। জি, দেখেন এর যে বৈশিষ্ট্যগুলা, মাথাটা আপনার দাবা, তারপরে আপনার কানটা ছোট, চোখের কাছ দিয়ে আপনার কালসা কালসা দাগ আছে, তারপরে এই গরুগুলা আপনার কালো এবং লাল মিশ্রিত হয়। বাঘাবাড়ি মিল বিটার যে মানে জার্সিতে যে ধরনের বৈশিষ্ট্য থাকা দরকার গরুর মধ্যে আছে। সব কিছুই আছে। আচ্ছা, বান, তলা, মাথা, লেজ সব দিক। দাঁতে ভাঙছে কয়টা? 2 দাঁত হচ্ছে ভাই। প্রথম বাচ্চা দিবে? জি জি ভাই। বকনা থেকে গাভী হচ্ছে, কেমন সময় বাকি আছে বাচ্চা এটা দিতে? এখনো আপনার 1 মাসের কাছাকাছি টাইম আছে ভাই। 1 মাসের মানে কাছাকাছি। জি জি। কেমন? এটাও 1,22,000। জি, এটাও 1,22,000। কেউ যদি নিতে চায়, দুইটা গরু প্রায় একই মাপের আছে, একসাথে নিতে চাইলে নিতে পারবে। জি ভাই, নিতে পারবে। আচ্ছা, 1,22,000 পার পিস। সাইড করে দেন। 5 নাম্বার গরুটা দেখাই। জি চলেন। 5, 6, 7, 8 বাচ্চালা গরু। বাচ্চাওয়ালা? জি, বাচ্চা সহকারে। চলেন দেখাই। জি ভাই চলেন দেখাই। আসলাম ভাই, এই পাশে সিরিয়ালে 5 নম্বরে বাচ্চা সহ একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু জানাবেন। এটা ভাই অরিজিনাল জার্সি ভাই। অরিজিনাল জার্সি জাতের গরু? জি ভাই। গরুটার বয়স কেমন? দাঁতে ভাঙছে কয়টা? ওটার বয়স আপনার 4 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে ভাই। দ্বিতীয় বাচ্চা দিছে? জি ভাই। সামনে এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা ভাই। ষাঁড় বাচ্চা? জি। বাচ্চাটার বয়স? বাচ্চাটার বয়স আছে 3 দিন। 3 দিন? জি ভাই। বাচ্চা গাভী দুইটাই সম্পূর্ণ জি, সুস্থ? 100% সুস্থ আছে। আর এই গরুটাতে ভাই একদিন দেওয়া গরু তো, এই 3 দিনে যে দুধটা টানতেছি, ইনশাল্লাহ আপনার এই গরুর থেকে সর্বনিম্ন 14 লিটার 15 লিটারও হতে পারে দুধ। 14 লিটার দুধ অনায়াসে পাওয়া যাবে। জি, আমি গোটা 14 গ্যারান্টি দিয়ে বিক্রি করব। 14 গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন? জি জি। আচ্ছা, এখন বাচ্চা এবং গাভী দেখে যদি কারো পছন্দ হয়ে থাকে, কেমন দাম নির্ধারণ করছেন? এটার দাম রাখছি ভাই 1,55,000। 1,55,000 একদম? জি একদম, আলোচনার কোনো সুযোগ নাই। দুধ 14 লিটার গ্যারান্টি। গ্যারান্টি? জি, গ্যারান্টি থাকবে। এটা দেখলাম 5 নাম্বার। 6 নাম্বারে বাচ্চা সহ আরো একটা আছে, ওটা দেখেন। ইসলাম ভাই, এই পাশে সিরিয়ালের 6 নাম্বারে বেশ বড় সড়ো সাইজের একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের। এটা কোন জাত? এটা ইন্ডিয়ান জার্সি ভাই। ইন্ডিয়ান জার্সি? জি ভাই। এবার জার্সির কালেকশনটা একটু বেশি মনে জার্সি হচ্ছে। কালেকশন সর্বোচ্চ বেশি, কারণ জার্সি গরুগুলো রোগ ব্যাধি কম হয়, অসুখ বিসুখ কম, এসব গরুগুলা আপনার রেজাল্ট ভালো পাওয়া যায়। তারপর এখন বাজারে কিন্তু জার্সি গরুর চাহিদাও বেড়ে জি, গেছে। চাহিদা বেড়ে গেছে, কিন্তু বাড়ার পরেও এসব গরুগুলা ওই যে যত্ন করে আরাম, দেশীয় গরুর মতো পালতে পারে, অসুখ বিসুখ নাই, দুধের রেসটা ভালো, তারপরে দুধের আপনার ফ্যাটটা ল্যাকটোটা বেশি, এই জন্য। আচ্ছা, সাথে কি বাচ্চা হয়েছে? আর এসব গরুগুলো যদি এসব বাচ্চা হয়েছে ভাই, ষাঁড় বাচ্চা হয়েছে। ষাঁড় বাচ্চা হয়েছে, যে সামনের এই বাচ্চাটা? জি ভাই জি। আচ্ছা, বাচ্চার বয়স কেমন হলো? বাচ্চার বয়স ভাই 24 ঘন্টা হয় নাই, হবে। তার মানে আজকে হয়তো রাতের দিকে বাচ্চা হয়েছে? জি জি জি, আপনার রাতে না, কালকে আপনার 4টের দিকে বাচ্চা হয়েছে। কালকে 4টার দিকে বাচ্চা হয়েছে? জি। আচ্ছা, গাভীটা দাঁতে ভাঙছে কয়টা? 5 দাঁত ভাই। 5 দাঁত? জি। আচ্ছা, তো এখন কি ধারবার টানছেন? সবকিছু ঠিকঠাক হয়েছে? ধারবার টাইনে দেখানো যাবে। আর এসব গরুতে ভাই এর যে উলান হয়েছে ভাই, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো উলান হয়েছে। খুব ভালো উলান হয়েছে? জি ভাই। তাতে ক্রেতা ভাইরা কেমন আইডিয়া করতে পারে একটু বলতে পারবেন? 15 প্লাস।
আইডিয়া করে নিতে পারবে। 15 প্লাস আইডিয়া করে খেতে পারে। 2-4 দিন গেলে আমি গ্যারান্টি দিয়ে দেবো ভাই। 15 লিটার দুধ গ্যারান্টি থাকবে এটা। 2-4 দিন পরে আসলে দহন করেই বোঝাই দিবেন। জি দহন করে বোঝাই দেবো। কেমন দাম এটার? এটা 1,65,000 দাম রাখছি ভাই। 1,65,000 টাকা। জি ভাই, দুধ 15 লিটার। 15 কেজি দুধ দহন করে যাচাই বাছাই করে কিনতে পারবে। জি ভাই, কিনতে পারবে। সাইড করবেন 7 নাম্বার গরুটা দেখাই। জি ভাই, দেখাই। চলেন 7 নম্বরটা দেখি। এই পাশে সিরিয়ালের 7 নম্বরে বাচ্চা সহ একটা গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন তো। জি ভাই, এটা আপনার হলস্টিয়ান ফ্রিজিয়ান গরু। এই গরুটা আপনার অনেক বড় সড়ো গরু কিন্তু ভাই। আসলে গরুগুলো সপ্তাহে যে গরুগুলা কিনছি, গরুগুলা সবই বড়, মানে সিঙ্গেল বডির গরু অল্প 2-3টা গরু আছে, 4টা গরু আছে, সবই হাই কোয়ালিটির গরু কিনছি। আর বড় গরুগুলো একটু চাহিদাটা বেশি ভাই। আচ্ছা, সাথে কি তারপরে বাচ্চা সহ। কি বাচ্চা এটা? সাথে আপনার খুবই সুন্দর একটা বকনা বাচ্চা, ওই দেখেন বাচ্চাটা। বকনা বাচ্চা? জি। মার মতো দেখতেই তো বাচ্চাটা হয়েছে। জি মার থেকেও আপনার পার্সেন্টেজ ভালো হয়েছে বাচ্চাটার। বাচ্চার বয়স কেমন? বাচ্চার বয়স 6 দিন। 6 দিন? জি। আচ্ছা, তো 6 দিনে ফুল না পেলেও আপাতত আংশিক তো দুধ পাচ্ছেন। আপাতত আমি এখনো যদি এই যে গোটা দোয়াই, তাও মোটামুটি 9 লিটারের মতো এখন পাবো। 9 কেজির মতো পাবেন? জি। আপনার বিয়েন্দা গরু তো ভাই, এসব গরু 7 দিন 10 দিনের মধ্যে দুধের রেঞ্জ ক্লিয়ার চলে আসে। তাতে কতটুকু একদম যদি গ্যারান্টি বলতে বলি তাহলে? এগুলো আপনার 10 আর 5 15 কেজি গ্যারান্টি হবে। 15-14 গ্যারান্টি দিয়ে এসব গরু বিক্রি করা যাবে। আচ্ছা, কেমন? আমি একবেলা দোয়াচ্ছি, সকালবেলা 9-10, আমি 9-10 গ্যারান্টি দিয়ে বিক্রি করবো সকালে। কেমন দাম চাচ্ছেন? এটা 1,52,000 দাম রাখছি ভাই। 1,52,000 ফিক্সড রেট। দেখেন আপনার দামগুলো কিন্তু আমি মনে করি কাস্টমার ভাইদের, দর্শক ভাইদের সাধ্যের মধ্যেই আছে। কেননা এইসব গরুগুলা 1,80,000 70,000 দাম চার জায়গা আছে, কিন্তু আমি 1,52,000 দিচ্ছি শুধু ফিক্সড রেটের কারণে। আচ্ছা, মানে লাভটা সীমিত রেখে একদম ফিক্সড রেটের মধ্যেই গরুগুলো বিক্রি করতে। জি ভাই, জি। সাইড করে দেন। 8 নাম্বার যেটা আছে ওটা দেখেন। জি, 8 নাম্বারও আপনার আরো বড় গরু ভাই। 8 নাম্বারটা আরো বড় গরু? জি, আরো বড়। চলেন দেখেন। জি ভাই, চলেন দেখেন। আসলাম ভাই, এই পাশে 8 নাম্বার সিরিয়ালে আরো বড় সরো সাইজের একটা গরু আনছেন। এবং গোটা জাতেও খুবই ভালো ভাই, খুবই ভালো ফিজিয়ান জাত। জি অরিজিনাল ফিজিয়ান জাত। আবার বাচ্চাটা হয়েছে ফিজিয়ানি হয়েছে, সেম মায়ের জাতের জাত, একদম মার মতো দেখতে, একই রকম ছাপ আছে। জি ভাই, জি। কেমন বয়স বাচ্চার? বাচ্চার বয়স মোটামুটি 7 ঘন্টা 7.5 ঘন্টার মতো হয়েছে। এই যে কাঁচা নাভি দেখা যাচ্ছে। জি, ওই কাঁচা নাভি ঝুলতিছে, একবার মানে শুকাই নাই নাভিটা। হ্যাঁ, এটা কি ষাঁড় না বকনা? বকনা ভাই, বকনা। জি, বাচ্চা সেম মার ক্যাটাগরি হয়েছে। আচ্ছা, তাহলে বাচ্চাটা যদি বেঁচে থাকে ইনশাআল্লাহ সামনে ভবিষ্যৎ। এসব গরু আপনার মা এখনকার গাবি, আর বাচ্চাটা ভবিষ্যৎ গাবি। আচ্ছা, তো বাচ্চা এইসব গরুতে ভাই দেখেন, এসব গরুতে গল্প করতে হয় না, এসব গরুতে অনায়াসে ইনশাল্লাহ বিক্রি হবে। আচ্ছা, কারণ হচ্ছে এসব গরু যে রেঞ্জের গরু, আমি তো 2 লাখ চাচ্ছি না, 1,95,000 চাচ্ছি না। কত দাম চাচ্ছেন তাইলে? এটা দাম চাওয়া না, দাম চাইলে 1,80,000 চাবো, 80 না, এটা একদম 1,62,000। 1,62,000? জি, 65 না, 62। তাহলে তো দাম চাইলে বিক্রি করলে তো অনেক লাভ হয় আপনাদের। অবশ্যই। এই গরুটা যদি আমি 1,95,000 দাম চাই ভাই, দেখা যাচ্ছে ভাই বলেন দাম কত দিবেন, প্রথম বলতে 60 বলবে না ভাই, 60-এর গরু কি 90 চাওয়া যায়, এরকম বয়ান দেবো, মানে সত্য কথা যেটা ভাই, 60-এর গরু কি 90 চাওয়া যায় ভাই, কি দাম বলেন না বলেন, এরকম ঝাড়ি দেবো না। সে উনি চিন্তা, লোকটা তো মানে ভালোই মানুষ, লোকটা ঠিকই তো করছে। তাহলে আর 10,000? হ্যাঁ ভাই, 8-10,000 লিয়েন ভাই। না ভাই, আপনি ওই 5,000 কম দিয়েন, কি 7,000 কম দেন, কি 10,000 কম দেন, 10,000 কমে। এই ধাপে ধাপে বাড়তে হ্যাঁ, আপনাদের লাভ। 10,000 যখন কমে, সে এখন চিন্তা করে, সে এখন বলে ভাই আমার তো আসলেও লাভ হচ্ছে না, আপনি যে দাম কন, আমার তো কিনাই 75 পড়ে গেছে, এরকম বলে। বলার পরে 80 কিংবা আপনার 80 কিংবা আপনার 77-78 এরকম ফাইসাল হয়, সত্য কথা যেটা। আর আমার কাছ থেকে গরু কিনলে আমি মনে করি, গরু কেনেন বা না কেনেন ওটা কোনো বড় কথা না, আমার ভিডিওগুলো দেখেন, দেখে আপনারা আইডিয়া নিয়ে ফাঁকের থেকে গরু কেনেন, তাও ঠকবেন না, আপনাদের পুরোপুরি একটা আইডিয়া হবে। আচ্ছা, এটা কেমন দাম বলেন? 1,62,000। জি। আচ্ছা, সত্য কথা ভাই, এই গরুটাতে কয় হাজার টাকা লাভ চাইছি জানেন? 7,000 টাকা লাভ চাইছি। এই গরুটা 55-তে কিনছি, আপনার 7,000 টাকা লাভ চাইছি। কিনা দামও তো ভাই বলে দিলেন। কিনা দাম ওই যে অভ্যেস। হ্যাঁ, অভ্যেস। বলে এই দিয়েছেন। গরু 55,000 62,000 চ্যালেঞ্জ কোনো ব্যাপারে দিতে পারবে না। আচ্ছা, তো এখন আপনি বিক্রি করবেন 1,62,000। 1,62,000 ফিক্সড রেট। এটা সাইড করে দেন। আসলাম ভাই 8 নাম্বার গরু ছিল, 9 নাম্বার গরুটা দেখেন। জি ভাই, চলেন 9 নাম্বারটা দেখাই। আসলাম ভাই পাশে সিরিয়ালে 9 নম্বরে মাঝারি আকৃতির একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন। জি ভাই, এটা আপনি রেড ফ্রিজিয়ান জাতের ভাই। রেড ফ্রিজিয়ান? জি, গরুটা যদিও মাঝারি হয়, ধরে নেন ছোট, কথার কথা, কিন্তু এর তলাটা দেখেন, 2 লক্ষ টাকার গরুর দামের সমান তলা। যেসব গরুগুলো 2 লক্ষ টাকা দাম, তার সাথে আমি মনে করি বেশি তলা ভাই।
তলা বড় এটা। জি, তলাটা দেখেন মাশাআল্লাহ, আল্লাহর রহমতে তলাটা হয়েছে কত সুন্দর। আচ্ছা, তো গরুটার বয়স কেমন? এটা ভাই 5 দাঁত। 5 দাঁত? জি ভাই, 6 দাঁত হয় নাই, 6 দাঁত ধরে নিবে, 4 দাঁত বললে মিথ্যা কথা বলা হবে। আচ্ছা, তাহলে 6 দাঁতের কথাই বলা জি, যায়। সমস্যা নেই, 6 দাঁতই কিন্তু এই গরু কিন্তু অরিজিনাল দ্বিতীয় বাচ্চা দেওয়া। এর সাথে কি বকনা বাচ্চা এটা? জি ভাই, জি বকনা বাচ্চা। বাচ্চার বয়স আপনার 15-16 দিনের মতো হয়ে গেছে। 15 থেকে 16 দিন? জি, মানে হয়তো 20 দিন হইতে পারে ভাই, আমার কিনা জিনিস আমার একটা আইডিয়া করে দর্শক ভাই নিবে। আচ্ছা, গোটার তলাটা যেহেতু অনেক বড় সরো, এটা কেমন দুধ দহন করতে পাচ্ছেন? এটা 2 বেলা 12 লিটার গ্যারান্টি। এখন এই অবস্থায় যদি এসে কেউ দেখে নেয় আমি দোয়া দিতে পারবো। এখন 12 কেজি গ্যারান্টি? জি, 12 লিটার গ্যারান্টি। যারা নেবে 12 কেজি দুধ দহন করে তারপর নিতে পারবে। জি, এখন আমার বাসায় আসবে 2 দিন 3 দিন যে কয়দিন ইচ্ছা দহন করবে, তারপরে নিয়ে যাবে। ভিডিও দেখেই চলে আসবে? জি, ভিডিও দেখে চলে আসবে। কেমন দাম এটার? এটার দাম রাখছি ভাই বেশি তা লাভ নেই, 1,28,000। 1,28,000? জি, 1,28,000। আচ্ছা, যারা নিতে চায় খুব দ্রুত চলে আসবেন আসলাম ভাইয়ের খামারে। জি ভাই, সমস্যা নেই ইনশাআল্লাহ। আচ্ছা, সাইড করে দেন, 10 নাম্বারটা দেখাই। চলেন 10 নাম্বারটা দেখাই। এই পাশে 11 নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন। এটা ভাই আপনার জার্সি, ব্ল্যাক জার্সি বলে। ব্ল্যাক জার্সি? জি ভাই, কেউ অস্ট্রেলিয়াও বলে, কিন্তু এটা জার্সি। গরুটার বয়স কেমন? এটা 4 দাঁত ভাই। 4 দাঁত? জি ভাই। এটাও প্রেগনেন্ট? জি, এটাও প্রেগনেন্ট। এটার বাচ্চা দিতে কেমন সময় বাকি আছে? এটা বাচ্চা দিতে 16-17 দিনের মতো টাইম আছে। 16 থেকে 17 দিন? জি ভাই। আচ্ছা, তো এই গরুটা দেখে যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাইয়ের পছন্দ হয়, কেমন দাম নির্ধারণ করছেন? এটা নির্ধারণ করছি 1,55,000। 1,55,000? জি ভাই। যাদের গরুটা দেখে পছন্দ হবে যাচাই বাছাই করে কিনতে পারবে? জি ভাই, কিনতে পারবে। আচ্ছা, আর একটা গরু দেখাই ভাই। আরেকটা দেখাবো? জি, আর একটা গরু দেখাই। চলেন দেখাই। জি ভাই, চলেন দেখাই। সর্বশেষ 12 নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন কালো রঙের। জি ভাই। কোন জাতের এটা? এটা অরিজিনাল ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান জাত? জি ভাই। গরুটা বয়স কেমন? দাঁতে হচ্ছে ভাই। দাঁতে হচ্ছে? জি ভাই। এখনো দাঁতে হয় নাই? না, এখনো 2 দাঁত ফুল হয় নাই। আচ্ছা, তো এখন প্রেগন্যান্ট অবস্থা আছে, তলা তো রেডির দিকে? জি ভাই, রেডির দিকে। এটা একটা মারাত্মক, দেখেন গরুটা কত সুন্দর ভাই, এর মানে প্রশংসা না করলেই নয়, এর কোনো দিক কমতি নাই। কালোই জগতের আলো? জি, কালোই জগতের আলো। আচ্ছা, তো এই মানে ওই যে কথাই আছে, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল গুলা ভালো। এমনিতেই দেখেন এর যে পাতলা চামড়া, মানে একটা খুবই, এসব করে গল্প করে লাভ নাই, দর্শক ভাই দেখে নিবে। আচ্ছা, এটা কেমন দাম কেমন নির্ধারণ করছেন? এটার দাম রাখছি 1,65,000। 1,65,000? জি ভাই, সর্বশেষ গরু। গরু আরো 9টা আছে, দেখাবো না। দেখাবেন না? না, দেখাবো না। এত গরু কালেকশন করছেন? এত গরু আপনি তো এসে দেখছেন, খামার একটা পরিপূর্ণ ভরপুর আছে। আবার আপনার ষাঁড় গরুও আছে ইনশাল্লাহ। সন্ধান টিভিতে সকাল রাত 8টার সময় ষাঁড় গরুর ভিডিও যাবে ইনশাল্লাহ। আচ্ছা, তার মানে ক্রেতা ভাইরা খামারে আসলে গরু না কিনে যেতে পারবে যে না? আমার কাছে এখন বর্তমান যেসব গরুগুলো আছে, আমি কিন্তু বকনা বাচ্চা অনেকদিন বিক্রি করি, 4টে বকনা বাচ্চাও কিনছি। 4টে বকনা? জি জি, 4টে বকনা বাচ্চাও কিনছি। তাহলে আপনার কাছে নাই কি সেটা বলেন তো? আমার কাছে মহিষও আছে ভাই। মহিষ? হ্যাঁ, মহিষও আছে আমার কাছে। আপনার ওই গারল, উট, দুম্মু এইগুলো নাই। তাছাড়া বাংলাদেশে যেগুলো পাওয়া যায়, যেমন আপনার গরু কন, মহিষ কন, শাহিয়াল কন, গির কন, সব আছে আল্লাহর রহমতে। সবই আছে? জি, সবই আছে। তার মানে ওই আগে যেটা বললাম সেটাই, ক্রেতা ভাইরা আসলে গরু না কিনে জি, যেতে গরু পারবে না? না কিনে আমার কাছ থেকে যাবে লাগলে মানে আমার কয়া যাওয়া লাগবে, ভালো কি মন্দ, যে বকনা কিনবে বকনাও আছে, ষাঁড়ও আছে, গাভী আছে, দুধের গরু আছে, কি লাগবে আপনার। মুন্ডি চাই মানুষ, মুন্ডিও আছে, মুন্ডি ষাঁড় আছে, মুন্ডি আপনার গাব গরু আছে। আচ্ছা, তো আসলাম ভাই, আপাতত যে একটা কালেকশনে ছিল বা কালেকশন অনেকগুলো ছিল, বাছাই কিন্তু কিছু গরু দেখাচ্ছেন। জি ভাই, জি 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 ভাই। তো সর্বশেষে খামারে আসার ঠিকানাটা এবং আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন। খামারে আসার ঠিকানার আগে যে এই গরুটা একটু দেখাই, আকাশ, এই গরুটা একটু দেখাই। খামারে আসার আগে এই গরুটা 10,000 টাকা বায়না আছে, আমার 60 নম্বরে বায়না দিছে 10,000 টাকা। আমি 2 দিন মুকাম করছি, সত্য কথা যেটা, 2 দিন মুকাম করছি, 2 দিন ফোন ধরতে পারি নাই। গরুটা 2 দিন 3 দিন আগে ডেলিভারি নেওয়ার কথা, মানে আমি ফোন ধরি নাই, সত্য কথা, কিন্তু ওই নাম্বার কোনটা আমি টের পাচ্ছি না। এই ভিডিওটা যদি ভাই দেখে, তাহলে ভাই আমাকে আপনি ফোন দেন, গরুটা ডেলিভারি নিয়ে যায়। মানে যার গরু সে যেন বুঝে নেয়? জি জি জি, যার গরু সে যেন বুঝে নেয়। 10,000 টাকা বায়না জি, করা? 10,000 টাকা বায়না করা আছে। আচ্ছা, এবার দর্শক ভাইদের কন্ট্যাক্ট করার জন্য একটু ফোন নাম্বারটা জি, বলেন। আপনার আমার নাম্বারটা, আমার খামারের ঠিকানাটা আফিয়া ডেইরি ফার্ম, পাবনা জেলা, ভাঙ্গুরা থানা, গ্রাম চৌবাড়ি, হারোপাড়া কবরস্থানের দক্ষিণ পাশে খামারটা। আচ্ছা, আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 01759701860। আচ্ছা, আর একটা আছে 01303247220, দুটাতেই এই হোয়াটসঅ্যাপ আছে। তো ঠিক আছে আসলাম ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন। পাশে পিকনিক হচ্ছে ভাই, একটু ড্যান্স দেন।